গত 2017 সালের 22 মে আমার বাবা সঙ্গীত শিল্পী বিপ্রজ্যোতি পুরকায়স্থ মাত্র 45 বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান না ফেরার অজানা দেশে। আজ আমার পাপ্পার তৃতীয় মৃত্যুবার্ষিকী, তাই আমি বিশ্বরূপা পুরকায়স্থ মিমো, বড় বোন দেবস্মিতা পুরকায়স্থ তিতলি ও মা মিতা দাস পুরকায়স্থ, আমরা আজ পাপ্পার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি কবিতায় ও পাপ্পার নিজের গাওয়া গান আবার সঙ্গীতপ্রেমীদের সামনে এনে। আমরা পাপা সঙ্গীতশিল্পী বিপ্রজ্যোতি পুরকায়স্থকে সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রেখে এরই মধ্যে অনুভব করতে চাই। কবিতাগুলো মা পাপা মারা যাওয়ার পর তাঁকে স্মরণ করে মনের জ্বালা থেকে দুঃখে লিখে নিজেকে কিছু হালকা করেছিলেন। শুরু করছি আমার কবিতা পাঠ। কবিতাগুলি পাপাকে উৎসর্গ করা বই তোমাকে বলি থেকে নেওয়া। মৃত্যু, মৃত্যু তোমার ওপারে কি আছে? অজানা অচেনা দেশ না শূন্যতা? ভালোবাসার বসন্ত না ঘৃণার বৈধতা? কাঠ ঠোকরার অনবরত ঠোকরানো আর ঘন পোকা ভেতরটা ফাঁপা? মৃত্যু তুমি কি পাক খাওয়া এক সময়? শুধুই পট পরিবর্তন, নতুনের আমন্ত্রণ, অথবা আধার ভরা যন্ত্রণাময় অসীম ক্লেশ? একলব্যের একাগ্রতা কি মৃত্যুর সঙ্গে শেষ? কাতর প্রার্থনা এক নিষ্ঠতা বিফল হয় না, একান্ত প্রচেষ্টা অতি পবিত্র হিলিমিলি ঝর্ণা। এক যাপন কথা। অহর্নিশ চোখে আছো বন্ধু, তবু বেদনায় নীল সিন্ধু। তরুণ হৃদয়ের সেদিনের ভালোবাসাবাসি ছুটে রঙিন প্রজাপতি মন স্বচ্ছ আকাশি। যাপন আর সময়ের আঁকিবুকি জাপটে ধরে এক পলকে উড়ন্ত চাকি। রূপসী নদী ছলকে চলে, দুলছি দুলকি চালে। সংযোগ ঘুরে ফিরে আসে নদীর বুকে, আকাশ যেখানে ভাসে, উজানে তার টানছি যেন আজ মৎস্যকন্যার রূপালি পাখায় বিজলির কাজ। তোমাকে বলি এক এক প্রেক্ষাপট তৈরি করতে চেয়ে অধরা সখা স্মৃতি স্মৃতির উপরে বিছানো মেরু রেখা। জীবন্ত সবুজ পদ্ম পাতায় জল ছলকায় ঝলকায় যেন একতারা হাতে বাউল। কখনো কুয়াশা
আর কিরণ আভরণে মুক্ত ফল। আগুন শরীরে আগুন খেকো, দহন হজমে আজ সফল। তোমাকে বলি দুই, সব ছায়া হারিয়ে গেছে মায়া, শুধু তুমি ইচ্ছে হলে বাড়াতে পারো হাত, বাড়িয়ে দেওয়া হাত কেউ তো দেয় না সাথ, শুধু তুমি তোমার তরে আলো, আলোর যখন কাল বৈশাখী সাজ, আগুন শরীরে তার আগুনের কারুকাজ। তোমাকে বলি তিন, রুকনি বা বরাক, কুশিয়ারা কিংবা লঙ্গাই, গঙ্গা অথবা যমুনা, পৃথিবীর যাবতীয় নদী সব চলে যায় আবহমান, যেখানে আমার অতীতখানি বর্তমান। তোমাকে বলি চার, জন্মান্তরে কি পাখি হওয়া যায়, পাখি সংবাদ বহন করে এপার ওপারে, নদী আকাশ সমুদ্র সবটাই তার ঠিকানা, বিদেহী প্রিয়কে মনে রেখে দেখা কল্পনা, কিছু চাইল কি খাবার গলা সাধা পাখিটা, দেখে গেল হয়তোবা কেমন আছে জীবন আর স্বপ্নটা। বাংলা প্রসাদ ছড়ে আনন্দ যে পেতে, নানা উৎসবেতে পিঠে পিঠে খেতে, বাঙালি যে ষোলো আনা ছিলে, এখন ফ্যাশন শাড়ি পোশাক পরে দেশ বিদেশি খাবার খেয়ে বাঙালি আর খাবো না, হায় বাংলা বোঝো না। তোমাকে বলি পাঁচ,
আগুন হজম করব বলে জানান দিলে। আগুন তাপে ঝলসে যে আগুন খেকো করলে। আগুন হবে ফাগুন, জেনে রেখো রুদ্র রূপিণী জননী। আছো তুমি ভক্তের মাঝে সারা জগত জোড়ে, কত ক্রোধে এসেছো তুমি মক্কা মদিনা ঘুরে। আজ আমার হৃদয়ে রেখেছি তোমার আসন, কৃপা যদি হয় তোমায় ভজিব সারাক্ষণ, কৃপা যদি হয় তোমায় ভজিব সারাক্ষণ। তোমাকে বলি ছয়, রং বদলের এই পৃথিবী কখনো চৈত্রের দহন, আবার বর্ষা শেষে সবুজে সবুজায়ন। আলোর রোশনাই নতুন ফলন, ঘুরে ফিরে আসে ঋতু তবু আহাম্মক খনন। চলে কাটা ছেঁড়া আর পিছদুয়ারে রক্তক্ষরণ, কি যে এক লালের লালন মননে সমীকরণ। তোমাকে বলি সাত, এটুকু মাত্র তার গানে গানে চেরই প্রাণ ফুরিয়ে যাবে কি যাবে না। শুনব কি যেন ফুলের কানে কানে, পড়ি যাই পাখির আস্তানা, আসলে কোথায় খোদাই লালিমায় অথবা দুধ সাদা চন্দ্রিমায়। তোমাকে বলি আট, জানো কিছুই বদলায়নি এই পরিবেশ তোমার আমার, শব্দহীনতা শুধু নিঃসঙ্গ নীরবে বেড়েছে। কাজ আজকাল আমায় ফাঁকি দেয়, খোলন লচে বদলাচ্ছে আর ক্ষয় সময়। আমার বুকে মধ্যেখানে মধ্যেখানে হৃদয়ে যেখানে সেইখানে তোমাকেও আমি দেখেছি কত না যতনে,
তোমাকে বলি নয়, বাঁধন তো থাকবেই আষ্টে পৃষ্ঠে, এমন মুক্তি চাইনি উত্তাপহীন ওষ্ঠে। মুখের কথা তুলে নেওয়া তো সুখে দুঃখে, দেখো একবার আকুতি স্বর্গের প্রবেশ মুখে। তোমাকে বলি দশ, সব খেলা, খেলাই তো খেলছো লুকিয়ে, খেলা খেলার শোক তোমার বিভ্রান্তি বিছিয়ে। পরিণত হওয়াটা কেমন যেন হলোই না, গা জোয়ারি ভাব রয়ে গেল বুঝলে না। তোমাকে বলি এগারো, তোমার স্মরণ ভরে আছে স্মৃতির শহর কানাগলি পূর্ণ করেছে, প্রতিটি পর্ব জীবনের হিসাব করে, তুমুল তর্ক বৃষ্টি আর ডুব সাঁতারে। তোমাকে বলি বারো, সোনার ধরিত্রী স্বপ্নের ধাত্রী, নিয়ে যেতে পারো আমায় শান্তি বনে, যেখানে ঝকঝকে অতীত খেলা করে,
হারিয়ে যায় স্মৃতির ফুলবনে। পাশে বসার সময়টুকু আসবে বলছিল, হীরক খণ্ডটাকে চিনব সে জহুরি তো নই, এক জোড়া অন্তর্ভেদী দৃষ্টি হৃদয় ছুঁয়ে রাখে, যাবে জানিয়েও আধার শয় না চোখে। আমি মায়ের পাগল ছেলে পাগলি মায়া আমার, আমি মায়ের চরণ ছাড়া চাই না কিছু আর, আমি মায়ের পাগল ছেলে পাগলি মায়া আমার। মা ও মা, তোমার পায়ে ফুল দিলে পাব যে মা মুক্তি, ধর্মই ধর্ম যে মাতাতে শুধু ভক্তি। বলি চোদ্দ, চোখে ছায়া কেবলই দীর্ঘতর ছায়া, সমান্তরালে ক্ষোভ আর প্রলম্বিত মায়া, হিসেব পাওনা গণ্ডা বুঝে নেওয়া আর জবাবদিহিতা, কিছু না হয় কমই থাকলো গল্প তবু নয় ধুলো খাতা, আজ যোগ বিয়োগ কোনো অঙ্ক করে না ও বুঝ মন, অবাক হই চারিদিকে প্রচ্ছায়া আর নির্বাক ক্ষণ। প্রতিটি অনুষ্ঠানে বিপ্রদা গানটি গেয়ে থাকে,
তাই আমি বিপ্রদার কাছ থেকে গানটি শিখেছি এবং আমার সৌভাগ্য বিপ্রদার সাথে আমি গানটি করছি। তোমাকে বলি পনেরো, তুমি কোন দিকে করো ডাকাডাকি, বন্ধ চোখে চোখ মেলে খুঁজি তোমায় পিপাসু দৃষ্টিতে, ফাঁকা ঘর আর ফাঁকা হৃদয়, মাথায় দপদপ করে জলে আর নিভে আগ্নেয়গিরি জেগে উঠে, আবারও নিজেই সুপ্ত হয় উদ্গিরণের মুখে, না কোথাও অভিযোগের ছিটে ফোঁটা নেই অসুখে কিংবা সুখে। তোমাকে বলি ষোলো, রাত আসে অমাবস্যা হোক আর পূর্ণাঙ্গ চাঁদ, একাই আসে শোনাতে পাখির গল্প, উড়ে যাওয়া ফাঁকি দেয়া বাঁধন ছেঁড়া ফাঁদ, কাল জয়ী সব গল্প কথা কিন্তু সময় স্বল্প, শুনিয়ে যায় সব একলা শালিকের কাহিনী, তবু আশা প্রত্যাশার বেলুন চুপসে যায়নি, তাপ আর তাপ থেমে থেমে আলো ঝলকায়, প্রতিফলন আর বিকিরণ সেই বিদায় বেলায়, দহন জ্বলন উর্বরা ভূমির তীব্র দহন, একটা স্ফুলিঙ্গ কিংবা একটু বারুদ আর বিস্ফোরণ। দেহ মনের সুদূর পারে
আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি আলোয় কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে কিছুদিন মনে মনে ইশারাই কইবি কথা গোঠে মাঠে রাই রাইলো ইশারাই কইবি কথা গোঠে মাঠে দেখিস যেন কেউ না জানে কেউ না বোঝে কেউ না শোনে কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে কিছুদিন মনে মনে ও যেমন পরম থাকে নিরাকারে খেলছেন খেলা নিরেতে আর জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জোরেতে পরমাত্মার জোরেতে আদি সত্য পরম যিনি জীব দেহ চালাচ্ছেন তিনি এই আদি সত্য পরম যিনি বলো জীব দেহ চালাচ্ছেন তিনি ওরে জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কোন কারবার কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার মানুষ মরে বুঝলাম না ব্যাপার বলে মানুষ মরে